हेलो फ्रेंड्स, माय नेम इज राहुल घोष। वेलकम टू माय न्यू वीडियो। आजकल वीडियो जो भाव लगे थे तो वीडियो के लाइक करें, शेयर करें, तथा सब्सक्राइब करें चैनल के और बेल आइकन प्रेस करते भूलें ना, जैसे नित्य नतून अपडेट्स अपना चैनल के पे थकें। तो बंधुरा, आज के सम्भावनार वीडियो नहीं वीडियो अनेक दिन पर शूट कर प्राय मैंने वन वीकर बेसि आसले अलरेडी परीक्षा चलो और सेटाई चले और एखो अब्दि बोलते गले असाइनमेंट किछु बाकी आछे, बाट एतटाओ बिजी नय वीडियो एखन बार करते पारबो ना। तो मे बी वीडियो आर कि एखन नर्माली पाबे, आबार परेर सप्ताह थेके बोधहय आबार फाइनल एग्जाम आछे मे बी हयतो, बा कि रकम कि डेट देबे सेटा एखनो जानि ना, सेटा जेने आर कि अन्य कोनो भिडियोते सेटा बोले देबो। ता एई भिडियोटा किन्तु खूबई माने अत बड़ो नय, छोटो होते चलेछे किन्तु खूब इम्पर्टेंट होते चलेछे। तार रिजनटाई हलो सम्भावना। सम्भावना माथा एले सब समय आगे कि मन है नर्माल सम्भावना जेटा करी नर्माल जो बेसिक फर्मूला आता दिए तरह कि बेस थियोरेम और तरपे कि जेटा बसि यूज करते चाहिए हलो बाइनोमियल थियोरेम। तई तो बाइनोमियल डिस्ट्रीब्यूशन दिए जो सेई जिनिसटार कथा बोलछि। एइबारे तोमादेर परीक्षार हलेर जो ब्यापारटा हलो जे तुम्हारा अलरेडी जानो जो तुम्हार परीक्षा खाली कि आज सम्भावना जेटा नर्माल और कि फर्मूला दिए करे से ही पार्टा और कि बेस थियोरेम बाइनोमियल डिस्ट्रीब्यूशन बाइनोमियल थियोरेमर ओ फर्मूला दिए जो अंकगुलो सल्व है से ही अंकगुलो किन्तु माने सरि से ही जिनिसगुलो किन्तु नहीं। कथाटा हलो ओगुलो जेहेतु सम्भावनार ही अंश और जेहेतु बाइनोमियाले पुरो कन्सेप्टटा सम्भावनार थेकेई बिल्ड आप हयेछे, तो तुम्हारे क्वेश्चन किन्तु अबवियसलि ओखान थेके देबे किन्तु तुम्हें सेटा सम्भावनार नर्माल फर्मुलागुलोर माध्यमे आर कि सल्व करते हबे। एबारे आमि भिडियोटा शुरू करार आगे थेके बोले दिच्छि, दया करे केउ आजकेर भिडियोटा स्किप करे जाओ ना, कारण हलो आमि किन्तु भिडियोते सेरकम किछु लिखिनि। आमार मेन उद्देश्य एखाने हलो तोमादेर बोझानो जाते तोमरा निजेरा लिखे करते पारो जिनिसटाके, जस्ट किछुई नय, लिखबे आमार मतोई जे रकम आर कि लिखते हैं। मेन आगे ब्यापारटा हलो जे तोमाय बुझते हबे जे नर्माल कि करे ओई टाइपेर अंकगुलोके आर कि सल्व करा जाए। ठीक आछे, ताहले आज के भिडियोटा किन्तु अनेकटा इंटारेस्टिंग हबे, कारण एटा किन्तु बेश आर कि यूनिक भावना और यूनिक स्टाइल जेटा आमी एखन तोमादेर करावो। ठीक आछे, तो फार्स्ट क्वेश्चन 2012 आमी एकटा साले कराच्छि। ठीक आछे, तीनटे क्वेश्चन आछे एकटा साले। एक नम्बर क्वेश्चन कि आछे 2012, एकटी झोंकशून्य पासा छबार गड़ाले सर्वाधिक दुबार छय पड़ा सम्भावना कत। माने कि आमी झोंकशून्य एकटा पासा छबार थ्रो करछि तार मध्ये दुबार छय पड़ार घटना, आबार कि बोला सर्वाधिक सर्वाधिक दुबार छय पड़ार घटना निर्णय करो। ताहले देखे खुबी आनंद होच्छे जे ए तो बाइनोमियल थियोरेमेर ओई फर्मुलाय फेलबो, फेललेई आमार कि अंकटा होये जाबे, किन्तु अंकटा तुमि ओभाबे करले तोमाके नाम्बार देबे ना, जेहेतु ओई च्याप्टारटा तोमार परीक्षार सिलेबास थेके बाद देवा आछे। এবারে শুনলে সবাই আসবে যে এই অঙ্কটা কি করে তাহলে নরমাল প্রসেস দিয়ে বা নরমাল সম্ভাবনা দিয়ে করতে পারবো, আদৌ কি পারবো? আমার উত্তর হলো হ্যাঁ পারবে, আর সেটা ইজি টেকনিক আমি আজকে দেখাচ্ছি। ইনফ্যাক্ট তোমাদের এই টেকনিকটাও যেরকম ওইগুলোকে ওই টেকনিক আর কি সহজ লেগেছিল সেম সহজ লাগবে। ঠিক আছে, ফার্স্ট কাজ হলো তোমাকে অবজেক্টগুলোকে চিনে নেওয়া যে অবজেক্টটা নিয়ে তোমার কাজ হবে। তাহলে আমার অ্যাকচুয়াল কাজ কী হবে, একটা পাশা নিয়ে যেটাকেই ছবার টস করা সরি ছবার থ্রো করা হবে, সেই ছবার থ্রোটাকে নিয়ে আমার কাজ আছে। তো আমি কি করলাম, ছটা বল এঁকে নিলাম। ঠিক আছে, এর এক একটা বল কি ডিনোট করছে যে আমি ওই ছ মানে এক একটা বার আমি থ্রো করছি, এখানে মেবি 1, 6, 1, 2, 3, 4, 5, 6 যে কোনো নাম্বার আর কি আমার আসতে পারে। ঠিক আছে, তাহলে প্রত্যেকটা ডট বা বল আমার কি ডিনোট করছে, যে একবার আমি পাশাটাকে থ্রো করছি আর তার আউটকাম। ঠিক আছে, এইবারে ভালো করে জিনিসটা ভাববে, আমার কটা কেস আছে। ঠিক আছে, মানে কি আমার কটা জিনিস বা কটা ঘটনা এখানে পসিবল আছে। ফার্স্ট ঘটনা কি কি বলেছে, সর্বাধিক দুবার ছয় পড়া ঘটনা, তার মানে প্রথম কেসটা আমার কি হবে, একবারও ছয় পড়লো না, সেটাও এখানে আসছে যে একবারও ছয় পড়লো না। ঠিক আছে, নেক্সট কি একবার ছয় পড়লো। ঠিক আছে, আর তারপরেরটা কি দুবার ছয় পড়লো, যেটা আমারও সর্বাধিক। দেখতে পাচ্ছ আমি তিনটে কেস লিখে রেখেছি, ছয় পড়লো না, একবার ছয় পড়লো, দুবার ছয় পড়লো। এইবারে কথাটা হলো এই কেসটা লিখলাম
বলগুলোকে আঁকলাম ছটা জিনিস। এবার নেক্সট কি করব, নেক্সট হলো আমরা প্রত্যেকটা কেসের জন্য সম্ভাবনা ক্যালকুলেট করব। আমি আবার বলছি কি ক্যালকুলেট করব, সম্ভাবনা ক্যালকুলেট করব। এবারে আমি এক এক করে জিনিসটায় আসি। তাহলে ফার্স্ট চান্স যেটা আছে, ফার্স্টে আগে দেখো আমায় কি বলা আছে, ছয় পড়লো না, তার মানে তোমরা বলো যে প্রত্যেকটা মানে 1, 2, 3, 4, 5, 6 প্রত্যেকটা সংখ্যা পড়ার সম্ভাবনা কত, 1/6, সেটা আমরা জানি। এগুলো দেখো এগুলো কিন্তু বেসিক জিনিস, এগুলো আমি বারবার করে আর কি বোঝাচ্ছি না যে কিভাবে হলো। তাহলে ছয় পড়ার ঘটনা তার সম্ভাবনা কত, 1/6। তাই এবার তোমরা বলো ছয় না পড়ার ঘটনা কত, 1 - 1/6, তার মানে কি 5/6। তাহলে প্রথম যেটা বল আছে সেখানে তার নিচে আমি কি লিখে দিলাম, 5/6। কেন লিখলাম, কারণ কি আমার এখানে কি কেস আছে, ছয় পড়বেই না কোনো ঘটনায়, তার মানে কি প্রত্যেকটা কেসে আমার ছয় পড়বে না। আর ছয় যদি না পড়ে আমার সম্ভাবনা কত, প্রত্যেকটা রেসপেক্টে 5/6। এবারে কথা হলো তোমরা বলবে স্যার আপনি এখানে সম্ভাবনা কেন লিখলেন 5/6, আমরা সাধারণত এখানে নাম্বারস লিখি, তাই তো, মানে ছয় পড়লো না মানে আমার পাঁচটা জিনিস পড়তে পারে, 1, 2, 3, 4, 5। তাহলে ভালো করে মনে রাখবে ওগুলো আমার কী ছিল, যে কটা পসিবল ওয়েতে আমার ঘটনাটা ঘটতে পারে, মানে কি পসিবল ওয়ে ছিল, কিন্তু এটা এবার পসিবল ওয়েতে সীমাবদ্ধ নয়, এটা তোমার কিসে এলো, সম্ভাবনা। তার মানে কি তোমায় কাকে নিয়ে কাজ করতে হবে, প্রোবাবিলিটি নিয়ে, প্রোবাবিলিটিকে নিয়ে। তাহলে এই জিনিসটা বোঝা গেল, ঠিক আছে। তাহলে ফার্স্ট যেটা আমার চান্স, ওখানে ছয় পড়বে না তার সম্ভাবনা কত, 5/6। তাহলে আমার প্রত্যেকটা চান্সে এই একই সম্ভাবনা থাকবে 5/6, কারণ কি আমার ফার্স্ট কেসে কী ধরা আছে, আমার একবারেও ছয় পড়বে না, দেখতে পাচ্ছ একবারেও ছয় পড়েনি। এইবারে তোমরা বলো এটা যদি পারমুটেশন কম্বিনেশনের প্রবলেম হলো, প্রবলেম হতো, তাহলে তোমরা নেক্সট স্টেপে কী করতে, যে পুরো টোটালটা ক্যালকুলেট করার জন্য, একদম ঠিক, যতক্ষণ কাজ না শেষ হয় কী হয়, সবার মাঝখানে মাল্টিপ্লিকেশন সাইন বসে যায়, তার মানে অ্যাকচুয়াল অ্যান্সার এর কী হবে, 5/6 to the power 6। তাহলে এটা কোন কেসের অ্যান্সার বেরোলো, যে ছয় পড়লো না সেটার সম্ভাবনা কিন্তু এইটা, এই জিনিসটা মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট দেখো একবার ছয় পড়লো, ঠিক আছে, আমি ধরে নিলাম ফার্স্টবারেই আমার ছয় পড়ে গেল, যেটাকে আমি ক্রস দিয়ে মার্ক করে রেখেছি। তাহলে ফার্স্টবারে আমার যদি ছয় পড়ে তাহলে আমার সম্ভাবনা এখানে কত পাচ্ছি আমি, 1/6, সেটা আমি আর আলাদা করে লিখিনি, ক্রস মানেই কি ধরে নিলে 1/6 আমার এখানে আনসার আছে, ঠিক আছে। তাহলে বাকিগুলো টার্ম আমার কী হয়ে যাবে, 5/6। তাহলে আমার অ্যাকচুয়াল আনসার কী হয়ে যাওয়ার কথা, সবকটা মাল্টিপ্লিকেশন, 1/6 × 5/6 × 5/6 × 5/6 × 5/6 × 5/6, তার মানে আমার অ্যান্সার কী হওয়া উচিত, 1/6 × 5/6 to the power 5। আরে এটা কি ইনটু ছয়, ভালো করে মাথায় রাখবে আমরা প্রত্যেকটা কেসকে কনসিডার করতে হবে, মানে কি আমি খালি ধরেছি যে আমার ফার্স্টবারে এখানে ছয় পড়তে পারে, কিন্তু এমনও তো হতে পারে যে আমার সেকেন্ডবারে ছয় পড়েছে, হতেই পারে জিনিসটা, সেক্ষেত্রে আমার কী হচ্ছে, সিকোয়েন্স বা মানে জিনিসটা আলাদা হয়ে যাচ্ছে। তাহলে আমার এই ক্রসটা যখন মানে একটা ক্রস আছে সেটা ক জায়গায় ঘুরতে পারে, 1, 2, 3, 4, 5, 6, ছ জায়গায় ঘুরতে পারে, তাই কি করলাম ইনটু ছয়, কারণ এটা এখানেও বসতে পারে, এখানেও বসতে পারে, এখানেও বসতে পারে, এখানেও বসতে পারে, আবার এখানেও বসতে পারে, বোঝা গেল ব্যাপারটা। এবারে তোমরা অনেকে বলবে স্যার ছয় এভাবে কেন গুণ করলাম, 61ও তো করা যায়, একদম করা যায়, কারণ কি আমার ছটা জায়গা আছে, আমি একটা জায়গা পিক করছি 61, সেটা করলেও ছয় আসবে, তাই বোঝা গেল যে কেন ছয় গুণটা হলো, ঠিক আছে। এবার নেক্সট তোমরা বলো যে নেক্সট আনসারটা কী হবে, থার্ড কেস, দুবার ছয় পড়লো, ঠিক আছে, আমি কি ধরলাম প্রথম দুবার আর কি জিনিসটা ছয় পড়ছে, ঠিক আছে, আর প্রথম দুবার যদি ছয় পড়ে তাহলে এখানে সম্ভাবনা বা ভ্যালু আমার কত হবে, 1/6, এখানে আমার ভ্যালু কত হয়ে যাবে, 1/6, এটা আমরা বুঝে গেছি এখন, আর বাকি চারটে কী হয়ে যাবে, 5/6, তাই তো, দেখতে পাচ্ছ তাই আছে। এইবারে কথা হলো যে এই জিনিসটা আমরা কিভাবে নেব, ভালো করে জিনিসটাকে বোঝার চেষ্টা করবে, যে আমি কি আমি বুঝতে পারছি যে এটা আমার ছটা জায়গা আছে, দুখানায় ঘুরছে, এইবার তোমাদের মাথায় পরীক্ষার এই কোয়েশ্চেন আসতেই পারে যে জিনিসটা কী হবে, 6C2 নাকি 6P2, মানে কি পারমুটেশন করবো নাকি কম্বিনেশন করব। এবারে ভালো করে জিনিসটা বোঝার চেষ্টা করো, আমি যদি এই ক্রসগুলোকে সরাই, ঠিক আছে, ধরো এই দুটো ক্রস এক গার্ড করে শিফট হয়ে গেল, মানে এইখানে ক্রস আছে, এইখানে ক্রস আছে, তাহলে কি জিনিসটা কী হলো, আমার আলাদা হলো,
আমাকে একটা আলাদা জিনিস দিল, তাই জন্য কি ওই জিনিসটা কি হচ্ছে কম্বিনেশনের পক্ষে যাচ্ছে, যে হ্যাঁ কম্বিনেশন হতে পারে। এইবারে আমরা ভেবে দেখি যে পারমুটেশন কি হতে পারে। পারমুটেশন আর কম্বিনেশনের বেসিক ডিফারেন্স কি, পারমুটেশনে আমার অর্ডার ফলো হয়, মানে আমি যদি এই ক্রসটা উঠিয়ে এইখানে রাখি, এই ক্রসটা উঠিয়ে এইখানে রাখি, তাহলে কি আমার কিছু জিনিস চেঞ্জ হবে? হবে না, কারণ কি আমার ক্রস এখানে মানে ক্রসের অর্ডারের উপরে জিনিসটা ডিপেন্ড করছে না। আমার কি করছে, জিনিসটা কোনভাবে হচ্ছে, জিনিসটা প্রথম দুটোতে হলে আলাদা জিনিস, এই দুটোতে হলে আলাদা জিনিস শো করবে, সেই জিনিসটাকে আমায় বাঁচতে হবে, সেই সম্ভাবনাটাকে আমায় নিতে হবে। বোঝা গেল, অর্ডারের উপরে ডিপেন্ড করবে না। আর আমি আগেও বলেছি সম্ভাবনার মধ্যে কি ইউজ হয়, কম্বিনেশন, তাই অ্যাজ ইউজুয়াল কম্বিনেশন ইউজ হবে। আর কি হবে, 1/6 টু দি পাওয়ার 2, কারণ কি দুটো জায়গা আছে, 1/6 × 1/6, 1/6 টু দি পাওয়ার 2, নেক্সট 5/6 টু দি পাওয়ার 4, চার জায়গায় আছে, তাই ইন্টু কী হলো 6c2, কারণ আমার ছটা জায়গা আছে, আমি কটা জায়গা পিক করছি একসাথে, দুটো, তাই 6c2। বোঝা গেল ব্যাপারটা? তাহলে ভেবেছিলে যে আদৌ এই টাইপের অঙ্ক এইভাবে সলভ হবে সম্ভাবনার মাধ্যমে? তাহলে আমি কিন্তু করে দিলাম। আর পরীক্ষার হলে কিন্তু এই রকম কিন্তু কোয়েশ্চেন দেবেই দেবে, সেটা আমি বলে দিচ্ছি, কারণ এগুলোর মধ্যে দিয়ে তোমাদের টেস্ট করা হবে। যদি তোমরা ভুল করে এখানে কি ইউজ করে দাও, বাইনোমিয়াল থিওরেমের ওই ফর্মুলায় যদি করতে চাও, তাহলে কিন্তু আমার মনে হয় না পরীক্ষার হলে নাম্বার দেবে, ওটা পুরো কিন্তু ক্যান্সেলও করে দিতে পারে অঙ্কটা, যেহেতু ওটা তোমাদের সিলেবাস থেকে বাদ আছে। এবারে তোমরা বলো তার সম্ভাবনা কী হলো, এটা ফার্স্ট কেসের টোটাল সম্ভাবনা, সেকেন্ড কেসের টোটাল সম্ভাবনা, থার্ড কেসের টোটাল সম্ভাবনা, তাই আমার টোটাল সম্ভাবনাটা কী হবে, এই তিনটের যোগ, তিনটের যোগ হয়ে যাবে আমার টোটাল সম্ভাবনা। আর অ্যান্সার তোমরা ক্যালকুলেট করে বার করে দিতে পারে, এই অ্যান্সার হয়ে যাবে। তাহলে যদি এই মেথডটা তোমাদের পছন্দ আসে, তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওকে লাইক করবে। আর আমি চাই এই মেথডটা যাতে বেশিরভাগ লোকের কাছ অবধি পৌঁছায়, তাই আমি বলবো যে বন্ধুদেরও কিন্তু এই ভিডিওগুলো প্লিজ রেকমেন্ড করবে, কারণ অনেকেই আর কি এই ডাউটে বা সমস্যার মধ্যে পড়তে পারে, যে পরীক্ষার হলে বাইনোমিয়াল ওই চ্যাপ্টারে অঙ্ক দিল, আমি কি ওই অঙ্ক দিয়ে সলভ করবো নাকি নর্মাল প্রবাবিলিটি দিয়ে সলভ করবো? আর নর্মাল প্রবাবিলিটি খেয়াল কিন্তু কারুর মাথায় এভাবে আসবেই না, ঠিক আছে? তাই এই জিনিসগুলো কিন্তু মাথায় একটু রেখে শেয়ার করে দেবে, ঠিক আছে? তাহলে নেক্সট, এইবারে এই টাইপের অঙ্ক তোমরা বুঝে গেলে যে কীভাবে সলভ হবে, তাই যত এই টাইপের অঙ্ক আছে তোমরা সলভ করতে পারবে। সেকেন্ড অঙ্কই দেখো, এটা আমি নয় তোমরা সলভ করবে, ঠিক আছে? একটি MCQ পরীক্ষাতে 5টি প্রশ্নের প্রত্যেক প্রশ্নের জন্য 3টি বিকল্প আছে, তাহলে কোনো ছাত্র 4 বা তার বেশি প্রশ্নের সঠিক উত্তর দেবে, তাও অনুমান করে তার সম্ভাবনা কত? কি বলা আছে, পরীক্ষার হলে MCQতে আমার 5টা প্রশ্ন আছে, প্রত্যেক প্রশ্নে আমার 3টে অপশান আছে, কোনো ছাত্র 4 বা তার বেশি, মানে কি হয় 4টে কারেক্ট দেবে না 5টা কারেক্ট দেবে, কারণ কি 5টাই ম্যাক্সিমাম প্রশ্ন আছে, সেটা সঠিক উত্তর দেবে, তাও অনুমান করে তার সম্ভাবনা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে কটা কেস হতে পারে, 2টো কেস, কিরাম, একটা ছাত্র 4টে প্রশ্নের সঠিক উত্তর দেবে, আর কি ওই ছাত্রটা 5টা প্রশ্নের সঠিক উত্তর দেবে, দেখতে পাচ্ছ 4 আর 5, এই 2টো কেস হতে পারে। অবজেক্ট বা কোনটাকে নিয়ে কাজ করব, এই 3টে বিকল্প নিয়ে নাকি 5টা প্রশ্ন নিয়ে? এবার তোমরা ভাবো 3টে বিকল্প নিয়ে কাজ করে কোনো লাভ নেই, কারণ কি আমায় 3টে বিকল্পের মধ্যে দিয়ে যে কোনো একটাকে চুজ করতে হতে পারে, কিন্তু আমার মেন লক্ষ্যটা কি, কটা প্রশ্নের উত্তর আমার কালেক্ট হবে, তার মানে কি কাকে নিয়ে কাজ করতে হবে, প্রশ্ন, একদম ঠিক, কটা প্রশ্ন আছে, 5টা, 5টা প্রশ্ন লিখে দাও। বোঝা গেল? এবার তোমরা মুখে মুখে আমাকে বলো, MCQতে 3টে বিকল্প বা 3টে অপশান আছে, একটা বিকল্প সিলেক্ট করার সম্ভাবনা কত? 1/3। আমি ধরছি যে যে বিকল্পটা আমি সিলেক্ট করছি সেই বিকল্পটা হলো কারেক্ট, ঠিক আছে? তাহলে কারেক্ট বিকল্পটা সিলেক্ট করার সম্ভাবনা আমার কত? 1/3। আর আমি কারেক্ট জিনিসটাকে সিলেক্ট করব না, তার সম্ভাবনা কত? 1-1/3, তার মানে কত হলো? 2/3। তাহলে এই জিনিসগুলোই কিন্তু ফার্স্টে আমায় ক্লিয়ার করতে হবে, এই জিনিসগুলো যদি আমার ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আমি এই টাইপের প্রবলেম সলভ করতে পারবো না। বোঝা গেল কোথায় কী হলো? তাই কী হলো, সঠিক উত্তর দেওয়ার সম্ভাবনা 3টে বিকল্পের মধ্যে দিয়ে কত হবে? 1/3। আর ভুল উত্তর সিলেক্ট করার সম্ভাবনা কত হবে? 2/3। তাহলে আমি ধরছি 4টে উত্তর আমার সঠিক দিচ্ছে, তাহলে আমি দেখতে পাচ্ছ ফার্স্ট ক্রস দিয়ে রেখেছি, ক্রস মানে কি ওই উত্তরটা আমি ভুল মেরেছি, ভুল মেরেছি মানে কি আমার এইখানে সম্ভাবনা কত হয়ে গেল? 2/3, কারণ কি আমি ওই সম্ভাবনার মধ্যে থেকে কিছু সিলেক্ট করেছি। বোঝা গেল, ওই বাকি দুটো ভুল অপশান থেকে আমি কিছু সিলেক্ট করেছি, তাই এখানে আমার সম্ভাবনা কী হয়ে গেল?
টু বাই থ্রি, আর বাকিগুলোর কী সম্ভাবনা হয়ে যাবে? ওয়ান বাই থ্রি। কারণ কি, ওগুলো কি, ওগুলো হলো আমার কারেক্ট কোয়েশ্চেনের অ্যান্সার, আমি জানি যে ওই জিনিসটা কারেক্ট আছে, তাই ওই কারেক্ট উত্তর দেওয়ার সম্ভাবনা কত হলো? ওয়ান বাই থ্রি। তাহলে আমার অ্যাকচুয়ালি অ্যান্সারের কত হবে ফার্স্ট কেসে? টু বাই থ্রি ইন্টু ওয়ান বাই থ্রি টু দি পাওয়ার ফোর। এই তো পেরে গেছো। আবার ভুল হয়ে গেল। কী ভুল? আমি কি ধরেছি যে ফার্স্ট কোয়েশ্চেনটা ছেলেটা ভুল করলো, কিন্তু এটাও হতে পারে যে ফার্স্ট কোয়েশ্চেন ছেলেটা ভুল করেনি, সে এটা রাইট করে সেকেন্ডে এটা ভুল করেছে। তার মানে কি এই ক্রসটা আমার সমস্ত জায়গায় ট্রাভেল করতে পারে, তার মানে কি ফাইভ সি ওয়ান, কারণ পাঁচটা পজিশন আছে আর একটা ক্রস আছে, তাই ফাইভ সি ওয়ান। আর নাহলে তুমি এভাবে গুনে নেবে, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? তাই ফাইভ কিন্তু গুণ হবে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। খালি কিন্তু এই গুণ করলেই হয়ে যাবে না, আমাকে টোটালটা ধরতে হবে, ঠিক আছে? তাহলে অ্যান্সার কত আসবে? এটা আসবে টেন বাই টু ফর্টি থ্রি। আর পাঁচটাই সঠিক উত্তর, বুঝতেই পারছ প্রত্যেকটা সম্ভাবনা কী হয়ে যাবে, ওয়ান বাই থ্রি, এখানে কোনো রং ব্যাপারই নেই। আমি রং উত্তর সিলেক্টই করিনি, আমি সব কারেক্ট উত্তর সিলেক্ট করেছি, ঠিক আছে? তাহলে ওয়ান বাই থ্রি টু দি পাওয়ার ফাইভ, এই অ্যান্সার তো বুঝেই গেছো। তাহলে আমার এটার ভ্যালু কত হয়ে যাবে? ওয়ান বাই টু ফোর থ্রি। তাহলে আমার টোটাল সম্ভাবনা কী হয়ে যাবে? এটা যোগ এটা, দেখো তাই আছে, ইলেভেন বাই টু ফর্টি থ্রি। আর তোমরা কেউ যদি চাও আমার অ্যান্সার যদি ঠিক আছে বা ভুল আছে এটা দেখার জন্য, তোমরা অলরেডি মানে যদি পারো তো বাইনোমিয়াল থিওরেম ইউজ করে মুখে মুখে অ্যান্সারটা চেক করে নাও, আদৌ মিলছে নাকি, ঠিক আছে? আর অ্যান্সার কিন্তু মিলবেই। তাহলে আশা করছি এবার একটু মজা আর কি আসছে। তাহলে এবার আবার একটু অন্য ধরনের অঙ্কে চলে যাই, সেটা কি বেস থিওরেম। আর বেস থিওরেমের অঙ্ক তোমরা অলরেডি করে এসছো, তো তোমরা অঙ্ক পড়লেই বুঝে যাবে। তাই তিনের অঙ্ক কি, দুটো থলি ব্যাগ ওয়ান ও ব্যাগ টুতে যথাক্রমে তিনটি লাল এবং চারটি কালো বল এবং চারটি লাল ও পাঁচটা কালো বল আছে। তার মানে কি ব্যাগ ওয়ানে আমার তিনটে লাল চারটে কালো বল আছে, ব্যাগ টুতে চারটে লাল পাঁচটা কালো বল আছে। ব্যাগ ওয়ান থেকে একটি বল তুলে আমি ব্যাগ টুতে রাখবো এবং একটি বল ব্যাগ টু থেকে তুলবো। মানে কি ব্যাগ ওয়ান থেকে ব্যাগ টুতে একটা রাখলাম, আবার ব্যাগ টু থেকে একটা বল তুললাম। তোলা বলটি লাল হলে স্থানান্তরিত করা বলটি কালো হওয়ার সম্ভাবনা কত? তার মানে কি আমি বলছি যে ব্যাগ টু থেকে আমি যে একটা বল তুললাম সেটা কি বেরোলো? লাল বেরোলো। তাহলে ব্যাগ ওয়ান থেকে যে বলটা আমি ব্যাগ টুতে দিলাম সেই বলটা কালো হওয়ার সম্ভাবনা এখানে আমায় বার করতে হবে। তাহলে আমি পড়েই বুঝতে পাচ্ছি যে এটা আমার কি সিম্পল আর কি বেস থিওরেম প্রয়োগ করলেই সলভ হয়ে যাবে। আর এখানে মেন যে ঘটনা সেটা কি, যে আমার তোলা বলটা লাল সেটা দেয়া আছে, আমাকে কার মধ্যে কনফিউজ মানে কনফিউশন ক্রিয়েট করছে যে ব্যাগ ওয়ান থেকে কি বল আমি স্থানান্তরিত করলাম, লাল বল না কালো বল? তাহলে আমার অবজেক্ট বা ঘটনাগুলো কি হয়ে যাবে? ফার্স্ট আমি ধরলাম এ, যেটা হলো আমার ব্যাগ টু থেকে তোলা বলটা হলো লাল, যেটা আমার অলরেডি বলে দেওয়া আছে। ই ওয়ান, ই ওয়ানটা কি ব্যাগ ওয়ান থেকে তোলা লাল বল স্থানান্তর করার ঘটনা, ঠিক আছে? ই টু হলো ব্যাগ ওয়ান থেকে আমার কালো বল স্থানান্তরিত করার ঘটনা। তাহলে আমার অ্যাকচুয়ালি কী বার করতে হবে? তোলা বলটা আমার লাল আছে আর স্থানান্তরিত করা বলটা আমার কী আছে? কালো। তার মানে কি কালো বল স্থানান্তরিত করা ঘটনা কত? ই টু। তোলা বলটা অলরেডি আমি জানি লাল, সেটা কত? এ। তার মানে আমার অ্যাকচুয়ালি কী বার করতে হবে? প্রোবাবিলিটি অফ ই টু বাই এ। কারণ কি এ ঘটনাটা আমার অলরেডি ঘটে গেছে, বা ব্যাক টু থেকে তোলা বলটা লাল আমি জেনে গেছি, কিন্তু আমি জানি না যে মানে সরি এটা আমি জেনে গেছি যে লাল বল আর কি তুলেছি, আর ই টু মানে ব্যাগ ওয়ান থেকে কালো বলটা আমি ওখানে স্থানান্তর করেছি সেটার সম্ভাবনা কত? বোঝা গেল এটা? এবারে সিম্পল আর কি ফর্মুলা তোমরা জানো যে উপরে যেটা থাকে সেটা কি প্রোবাবিলিটি হয়ে যায় ডাইরেক্ট, তার মানে কি পি অফ ই টু ইন্টু কী হয় জাস্ট এর অপোজিট বা ইনভার্স, মানে কি এ বাই ই টু, দেখতে পাচ্ছ তাই আছে। আর নিচে এই টার্মটাই থাকে, তার সাথে সাথে সিমিলার টার্ম থাকে, মানে কি পি অফ ই ওয়ান ইন্টু পি অফ এ বাই ই ওয়ান। এবারে দেখো আলাদা করে কিছু আমি বার করিনি, জাস্ট আমি মুখে মুখে ক্যালকুলেট করে তোমাদের বার করে বলে দেবো। পি অফ ই টু মানে কি ব্যাগ ওয়ান থেকে কালো বল তোলার ঘটনা। তাই দেখে নাও ব্যাগ ওয়ানের টোটাল কটা বল আছে, ব্যাগ ওয়ানের টোটাল আমার বল আছে থ্রি প্লাস ফোর, তার মানে সেভেন, আর কটা আমার কালো বল আছে চারটে, তার মানে কি আমার অপশান কী হয়ে যাবে ফোর বাই সেভেন, টো মানে চারটে উপরে কালো বল আছে আর নিচে কি টোটাল, তার মানে কি ফোর বাই সেভেন, ফোর বাই সেভেন হয়ে গেল। নেক্সট কি পি অফ এ বাই ই টু, তাহলে কি ফার্স্ট আমার এখানে কি বলেছে ই টু আমার করা হয়ে গেছে, মানে কি ব্যাগ ওয়ান থেকে আমার কালো বল আমি স্থানান্তরিত করেছি, করে আমি দেখছি ব্যাক টুতে আমি লাল বল পাচ্ছি, তার মানে কি
ফার্স্ট আমি কি করছি, ব্যাগ ওয়ান থেকে কালো বল স্থানান্তরিত করছি। যখনই তুমি বল স্থানান্তরিত করলে, তোমার ব্যাক টুতে টোটাল ছিল আগে 9টা বল, তার মানে এখন কটা বল হয়ে গেল, একটা স্থানান্তরিত করার জন্য 10টা, তার মানে কি নিচে থাকবে কি 10। আর আমাকে কি বলেছে, ব্যাক টু থেকে কি বেরোবে, লাল লাল বল কটা ছিল আমার 4টে। আর যেহেতু আমি E2 মানে কি কালো বল ব্যাগ ওয়ান থেকে তুলেছি, তাহলে কালো লাল বলের সংখ্যাটা একই থাকবে 4, তার মানে কি আমার অ্যান্সার হলো 4/10। তাহলে এবার মুখে মুখে করে দেবে, ঠিক আছে। তাহলে P(E1) সেটা কত হয়ে যাবে আমার, দেখতে পাচ্ছ ব্যাগ ওয়ানে আমার লাল বল আছে 3টে, টোটাল আছে 7, তার মানে কি 3/7, দেখতে পাচ্ছ 3/7 আছে। নেক্সট কি P(P)A/E1, তার মানে কি E1 ঘটে গেছে, তার মানে কি ব্যাগ ওয়ান থেকে আমি লাল বলটা স্থানান্তর করে দিয়েছি, ব্যাক টু থেকে লাল বল তোলার সম্ভাবনা কত। তাহলে যেহেতু তুমি ব্যাক ওয়ান থেকে একটা বল স্থানান্তরিত করলে, তাহলে ব্যাক টুতে আমার বলের সংখ্যা 1 বাড়বেলো, তার মানে কি 9+1, তার মানে টোটাল হলো 10। আর যেহেতু তুমি এবারে লাল বল ব্যাক ওয়ান থেকে স্থানান্তরিত করে ব্যাক টুতে রেখেছো, তার মানে কি লাল বলের সংখ্যা কি আমার 1 আপ হবে, তার মানে কি আগে ছিল 4 এখন হলো 5, তাহলে আমার অ্যান্সার কী হয়ে যায়, 5/10। ওকে, আর প্লাস কী হবে তোমার দেখার দরকার নেই, আর ক্যালকুলেট করতে হবে ডবল বার করে, কারণ এইটা আর এইটা সেম, পুরোটা ধরে বসিয়ে দাও, অ্যান্সার চেক করবে আসবে 16/31। তাহলে আশা করছি যারা পুরো ভিডিও দেখেছো তারা কিন্তু এই জিনিসটার বেসিক ট্রিকটা বুঝতে পেরেছো। তাহলে পরীক্ষার আগে যদি এই টাইমের মানে এই টাইপের অঙ্ক দিয়ে লোভ দেখায়, তোমরা বুঝে গেলে যে কীভাবে অঙ্কটা সলভ করতে হবে। আর আমি তো এটা খালি দেখালাম যে 2012 কোয়েশ্চেন, আমি কিন্তু এবার প্রত্যেকটা কোয়েশ্চেন দেখাবো, আর প্রত্যেকটা কোয়েশ্চেন সলভ আমি এইভাবেই করবো আর কি, যাতে তোমরা একটু বারবার বারবার দেখলে ফ্যামিলিয়ার হয়ে যায়। তাহলে আমি বলবো যে বারবার এই ভিডিওটা কিন্তু আর কি শেয়ার করার চেষ্টা করো, কারণ অনেকে এই কনফিউশনে ভোগে, তাই সবার কিন্তু এই ভিডিওগুলো অ্যাটলিস্ট দেখা উচিত, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, এই ভিডিওতে এইটুকুনি, বাই।